কি কাণ্ড! হ্যাঁ, সকাল গড়িয়ে বেলা হতে যায়, মহারাজের এখনো দেখা নেই যে। সেই কখন থেকে রাজামশাইয়ের জন্য চাতকের মতো হাঁ করে বসে আছি। এবার তাহলে মুখটা বন্ধ করে নিন পণ্ডিত মশাই, জলের বদলে মাছি ঢুকে যেতে পারে। এই যে গোপাল, মহারাজের মনে হয় তোমার মতন দেরি করে রাজসভায় ঢোকার রোগ হয়েছে। এ রোগ বড্ড ছোঁয়াচে। এটা একদম ঠিক কথা বলেছেন রাজবৈদ্য। না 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 না, একেবারে ভুল কথা। এই রোগ যদি ছোঁয়াচেই হতো তাহলে তো সবার প্রথমে সেই রোগ বিজ্ঞানীর হওয়া উচিত ছিল, কারণ রাজসভায় উনি তো আমার পাশেই বসেন। এইভাবে সময় নষ্ট করা মোটেই উচিত হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সময়ের বুঝি দাম নেই? না না, আপনারা ব্যস্ত হবেন না। আমার মনে হয় রাজামশাই নিশ্চয়ই জরুরি কোনো কাজে আটকে পড়েছেন। উনি তো এমনি এমনি রাজসভায় ঢুকতে দেরি করেন না। রাজজ্যোতিষী, এবার আপনার চাকরিটা ছাড়ার সময় এসেছে দেখছি। কেন কেন, আমি কি করলাম? আপনি কিছুই করেননি, গোপাল করেছে। দেখছেন না, গোপাল রাজসভায় এসে মহারাজকে নিয়ে আপনার মতন গণনা করতে শুরু করেছে। আসলে ছোটবেলা থেকেই না আমি ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে পারি মন্ত্রী মশাই। তাই নাকি গোপাল? মহারাজের জয় হোক। কি হলো? কি খবর? ওহ বাবা, এত গোলমাল কিসের? আর বলবেন না মহারাজ, গোপাল দাবি করছে যে সে নাকি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে পারে। আলবাত পারি। রাজামশাই বললে আমি মন্ত্রী মশাইয়ের দায়িত্বটাও হাসি মুখে সামলে দিতে পারি। কি এত বড় কথা! গোপাল হবে মন্ত্রী? দেখেছেন দেখেছেন মহারাজ, দেখেছেন গোপালের কত বড় সাহস! সাহস নয় মন্ত্রী মশাই, বলুন দুঃসাহস। দুঃসাহস না থাকলে যে আপনার মতন মন্ত্রী হওয়া যায় না মন্ত্রী মশাই। শুনলেন তো, গোপাল আমাকে অপমান করছে মহারাজ। তবে হ্যাঁ, আমি হয়তো মন্ত্রী মশাইয়ের মতো এত সুন্দরভাবে রাজকোষের হিসেবে গোলমাল করতে পারবো না, এটা আমি আগে থেকেই স্বীকার করছি মহারাজ। শিকার? কিসের শিকার? কি যাবে শিকারি? হ্যাঁ, তার মানে এতক্ষণ গোপাল যে কথাগুলো বলল সেগুলো মহারাজের কান পর্যন্ত পৌঁছায়নি? রাজামশাই যে দেখছি এখন আর রাজসভায় নেই, ওনার শরীর এখানে থাকলেও উনি যে এখন গভীর ঘুমের দেশে। উঠুন মহারাজ, উঠুন, না হলে রাজসভার কি হবে? কে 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 এত জোরে কে চিৎকার করছে? ওহ, আমাকে একটু নিশ্চিন্তে ঘুমোতে দাও তো। সময় চলে যায়, এবার তাহলে উঠি। মহারাজ, আজ কি তবে ছুটি? মনে হয় আজ ছুটি। দেখছেন না রাজামশাই কেমন নাক ডেকে ঘুমোচ্ছেন। এই ঘুম জিনিসটা বুঝলেন একটা ওই আত্মীয়দের মতন। হ্যাঁ হ্যাঁ, একবার চলে গেলে সহজে আসতে চায় না, আর একবার এসে পড়লে সহজে যেতে চায় না। বাবা, আজ আমারও শরীরটা ঘুমের জন্য কেমন ছটফট করছে। হাতে যখন ছুটি পেয়েছি, যাই বাড়ি গিয়ে একটু খেয়ে দে শান্তি করে ঘুমিয়ে নি। গিন্নি, ও গিন্নি, কই গো, সারা নেই কেন? গিন্নি, কি হলো? আজ এত তাড়াতাড়ি? বলি আজ কি রাজা মশাইয়ের তোমার উপর দয়া হলো? কোনদিন তো এত তাড়াতাড়ি রাজসভা থেকে বাড়ি ফিরে আসতে দেখিনি তোমায়। আরে রোজ কি আর এমন সৌভাগ্য হয় গো গিন্নি? আজ যে রাজামশাই নিজের রাজ্যে নেই। সে কি, রাজা মশাই কি ঘুরতে বেরিয়েছেন? ভ্রমণে যেতে হলেও তো চোখ দুটো খুলে রাখতে হয় গিন্নি। আজ যে রাজা কৃষ্ণচন্দ্র ঘুমের দেশের বাসিন্দা হয়েছেন। থাক, আর ফোড়ন কাটতে হবে না, যাও হাত মুখ ধুয়ে এসো। আজ থালা জুড়ে শুধুই রাজামশাইয়ের পছন্দের খাবার। কি তুমি না খেয়ে চুপ করে বসে রইলে কেন? খিদে রে রানী, আমার যে
বড্ড ঘুম পাচ্ছে। সে কি খেতে বসে তোমার ঘুম পাচ্ছে? এ কি এ কি এ কি? ওহ, তুমি ঘুমিয়ে পড়লে কেন? কি হলো শুনছো? কি হলো? কি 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 এ কি এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল? সকাল? সে তো কখন হয়ে গেছে। সে কি সকাল হয়ে গেল আর আমি এখনো ঘুমোচ্ছি? ও রানী, তুমি আমাকে আগে ডাকবে তো। এই দেখো, আজ যে রাজসভায় ঢুকতে দেরি হয়ে যাবে। না না, যাই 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 যাই, তাড়াতাড়ি চোখে মুখে জল দিয়ে আসি। সে কি, তুমি তো এইমাত্র রাজসভা শেষ করে এলে। কি হলো? এই শুনছো? কয়েকদিন ধরেই লক্ষ্য করছি তুমি দিন দিন ঘুম কাতুরে হয়ে পড়ছো। আজ তো দেখছি বড্ড বাড়াবাড়ি। ওহ, কি হলো? ওঠো ওঠো বলছি। তোমার পছন্দের এত খাবার সব কি নষ্ট হবে? কি হলো? ওঠো। আমাকে ডেকেছেন রানীমা? হ্যাঁ বৈদ্য মশাই, দেখুন না, রাজা মশাই যে সমানে নাক ডেকে চলেছেন। তার ঘুম যে কিছুতেই ভাঙতে চাইছে না। হ্যাঁ, গতকালও তো রাজামশাই রাজসভা চলাকালীন ঘুমিয়ে পড়েছিলেন। মহারাজ দেখছি এখনো দু চোখের পাতা আলাদা করতে পারেননি। মহারাজ শুনছেন? আমি মন্ত্রী, আপনার মন্ত্রী। কোনো লাভ নেই, অনেক চেষ্টা করেও যে রাজার ঘুম ভাঙানো যাচ্ছে না। এই জড়িবুটিটা একবার খাইয়ে দিতে পারলে। আহ, কি ব্যাককেলে কথাবার্তা আপনার বৈদ্যমশাই। মহারাজ যে চোখ দুটোর সাথে মুখটাও বন্ধ করে ঘুমোচ্ছেন, কি করে খাওয়াবেন জড়িবুটি? অনেক হয়েছে, এবার দেখছি আমাকেই কিছু একটা করতে হবে। শোনো শোনো শোনো, মহারাজ কৃষ্ণচন্দ্র গত কয়েকদিন যাবৎ ঘুমের দেশের বাসিন্দা হয়েছেন। মন্ত্রী মশাইয়ের আদেশ মতন যে বা যিনি রাজা মশাইয়ের ঘুম ভাঙাতে পারবেন তার আগামী 3 মাসের খাজনা মুকুব করা হবে। এবার আমি কিছুতেই গোপালকে মহারাজের ধারের কাছে ঘেঁষতে দেব না। একবার রাজার ঘুম ভাঙাতে পারলেই কেল্লা ফতে। প্রতিবার গোপাল মহারাজের হাত থেকে মোটা অঙ্কের পুরস্কার পায়। মন্ত্রী থাকতে এবার আর ওটি হচ্ছে না। এসব কি মন্ত্রী মশাই? আমার বুদ্ধিতে মহারাজের ঘুম ভাঙানোর জন্য এনারা এসেছেন রানীমা। আপনি এবার আর চিন্তা করবেন না। এই জন্যই তো আরো বেশি চিন্তা করছি। হাজার হোক মন্ত্রীর বুদ্ধি। এই, তোমরা চুপ করে দাঁড়িয়ে পড়লে কেন? হ্যাঁ, শুরু করো শুরু করো। এই তো কাজ হচ্ছে। থামবে না থামবে না, বাজিয়ে যাও। যতক্ষণ না মহারাজের ঘুম ভাঙে ততক্ষণ বাজিয়ে যাও। তোমার দ্বারা দেখছি কিছুই হবে না। তোমার এই ঢোল বাজালে কি মহারাজের ঘুম ভাঙবে? আগে এটা বাজালে তো পাড়াপড়শি থেকে শুরু করে আমার ছেলে গিন্নি সবারই ঘুম ভেঙে যায়, মহারাজেরও নিশ্চয়ই ভাঙবে। শুনলেন রানীমা? কই বাজাও শুনি তোমার ঢোল, বাজাও। সব কটা অকর্মণ্যের ঢেকি, কিচ্ছু হবে না তোমাদের দ্বারা। কি হবে না মন্ত্রী মশাই? বেটা গোপাল ঠিক এসে হাজির হয়েছে দেখছি। হ্যাঁ, দেখো না গোপাল, রাজা মশাইয়ের ঘুম যে কিছুতেই ভাঙতে চাইছে না। সারা দিন উনি নাক ডাকিয়ে ঘুমিয়ে চলেছেন। দেখো। দাঁড়ান রানীমা দাঁড়ান, এখনো যে আরো একজন বাকি আছে, শেষ চেষ্টা করে দেখা যাক। এই যে তোমার হাতে ওটা কি? আগে আমার হাতে বিশুদ্ধ ঠান্ডা গঙ্গা নদীর জল। এই জলের ঝাপটা রাজামশাইয়ের চোখে মুখে দিলেই রাজামশাই এক্ষুনি ঘুম ভেঙে উঠে বসবেন। তাই নাকি? দাও দেখি। এতেও দেখছি মহারাজের ঘুম ভাঙছে না। দেখলে তো গোপাল, দেখলে? এবার তাহলে কি হবে? অদ্ভুত, এত কিছু হয়ে গেল কিন্তু রাজামশাই একটিবারের জন্য চোখ খুললেন না। এই অদ্ভুত ঘুমের রহস্যটা কি? ঘুমালে শক্তি সঞ্চয় করা যায় শুনেছি, কিন্তু বেশি ঘুমোলে সেটা আবার খোয়া যায় না।
এবার দেখছি আমাকেই রাজার ঘুম ভাঙানোর একটা উপায় খুঁজে বার করতে হবে। চোর চোর চোর, ধর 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 ধর, চোর চোর চোর। চাল কত করে ভাই? 5 টাকা সের। বাবারে, এত দাম! কই দাও দেখি 3 সের চাল। তোমার দোকানের চালে এত পাথর কেন ভাই? রোজ আমার গিন্নি 3 সের চাল থেকে 1 সের পাথর বেছে ফেলে। পাথরগুলো ফেলে দেন কেন? রেখে দেবেন, হাজার হোক চালের দামে কেনা পাথর। সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। চোর চোর চোর, আমার চাল চুরি করে দিয়ে পালিয়ে গেল। রাজামশাই, রাজ্যে দিন দিন চুরি ছিনতাইয়ের সংখ্যা বেড়েই চলেছে। প্রজাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যে আমাদের হাতে। আর দায়িত্ব কাকে বলছেন এসব? মহারাজ এখন হয়তো রঙিন স্বপ্ন দেখছেন। শুনলাম মন্ত্রী মশাই আপনি নাকি মহারাজের ঘুম ভাঙাবার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। তাতে যে মন্ত্রী মশাই ডাহা ব্যর্থ হয়েছেন সেই খবরটা বোধহয় আপনারা কেউ রাখেননি। দিল দিল, সবার সামনে হাঁড়ি ভেঙে দিল। তুমি কি আজ ঘুমোবে না? না, আজ তুমি শুয়ে পড়ো। আমি রাত পর্যন্ত জেগে ভোর রাত পর্যন্ত গোপালের দেওয়া এই মূর্তির পুজো করব। সে কি রানী, এই কিসের মূর্তি এটা? এখন তবে কি উপায়? বেরিয়ে আসুন বলছি, বেরিয়ে আসুন। না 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 না, আমরা আজকে ওই আমাদের কষ্টের কথা মহারাজকে বলে তারপর যাব। রাজামশাইয়ের অনুমতি ছাড়া রাজসভায় প্রবেশ নিষেধ। কে অনুমতি দেবে? হ্যাঁ, রাজা যে ঘুমোচ্ছেন, ওদের ভিতরে আসতে দাও। বলুন এবার একে একে আপনাদের অভিযোগগুলো এবার চটপট বলে ফেলুন। মহারাজ যবে থেকে ওই ঘুমের দেশের বাসিন্দা হয়েছেন তবে থেকে আমাদের রাজ্যে একের পর এক চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গতকাল আমার দোকান থেকে চোর 1 বস্তা চাল চুরি করে নিয়ে চলে গেছে। চুরি নয়, এ তো দিন দুপুরে ডাকাতি শুরু হয়েছে। এ কি তোমরা? ও বাবা, আরে তোমরা সবাই এখানে কেন? ও, কিসের এত চিৎকার? আমরা আপনার কাছে বিচার চাইতে এসেছি মহারাজ। বিচার? কিসের কিসের বিচার? এইভাবে চলতে থাকলে রাজামশাই আর কয়েকদিনের মধ্যেই ওই কুম্ভকর্ণকে টেক্কা দিয়ে দেবেন দেখছি। এবার তুমি কিছু একটা করো গোপাল। হ্যাঁ গোপাল, না হলে রাজ্যটা যে ভেসে যাবে ভাই। আজও রাজামশাই ঘুমোচ্ছেন, ঠিক যেমনটি ঘুমিয়েছেন কাল। আর কোনো পথ দেখছি না গোপাল, এবার তুমিই ধরো হাল, ধরো না। শুনছো, কাল সকালে আমি 3 দিনের জন্য বাপের বাড়ি যাব। সে কি কথা নেই বার্তা নেই, হুট করে বাপের বাড়ি কেন গিন্নি? অনেকদিন যাওয়া হয়নি যে, বাপের মুখটা যে কেমন দেখতে সেটাই প্রায় ভুলতে চলেছি আমি। হ্যাঁ, এই ব্যাপার, তা আগে বলবে তো। তা এর জন্য বাপের বাড়ি যাওয়ার কি দরকার? মানে বলি তুমি কি বলতে চাইছো, একটু খুলে বলো তো দেখি। খুলেই তো বলছি। তোমার বাবা ওই একটু মোটা, কালো, মাথায় সাদা চুল, একটু ওই কুঁজো হয়ে হাঁটেন। এবার মনে পড়েছে তোমার ওই বাপের মুখটা। আমাকে তুমি রাজামশাই পাওনি যে তোমার বুদ্ধির বহর দেখে আমি তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবো। ওটি হচ্ছে না। আমি কাল বাপের বাড়ি যাব যাব যাব। আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তবে একটা কথা শুনে রাখো গিন্নি, এই গোপালের বুদ্ধি আছে বলেই সবাই তার এত সম্মান করে। গোপাল ছাড়া কি আর রাজসভা জমে বলো গিন্নি? তা ঠিক বলেছো তুমি, তবে এটাও তো ঠিক যে রাজামশাই না থাকলে গোপাল গোপাল ভাঁড় হতো না। হ্যাঁ, তাও ঠিক, তাও ঠিক।
কতদিন হয়ে গেল রাজামশাইয়ের মুখে নিজের প্রশংসাটা শুনিনি। আজকাল রাজপ্রাসাদটাও যেন ওই রাজামশাইয়ের মতো ঘুমের দেশে। সুখ নেই, শান্তি নেই, হাসি নেই। এখন রাজপ্রাসাদ যেন ফাঁকা মাঠে পরিণত হয়েছে গো। রানীমার মুখের দিকে ওর তাকানো যায় না গিন্নি। তুমি তো সব সময় রাজামশাইকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করো, এইবার তুমি বা চুপ করে বসে আছো কেন? সেটাই তো করার চেষ্টা করছি গো গিন্নি, কিন্তু আমিও যে রাজার অদ্ভুত ঘুমের সমাধান খুঁজে বার করতে পারছি না। তবে এত সহজে গোপাল হেরে যাবে না, এর শেষ না দেখে আমিও ছাড়ব না। এইভাবে ঘুম আসবে না। ওদিকে রাজামশাই হয়তো নাক ডেকে ঘুমোচ্ছেন, আর এদিকে রাজামশাইয়ের ঘুমের চিন্তায় আমারই ঘুম উড়ে গেল। সারা রাত জাগার পর কাল হয়তো রাজসভায় আমার অবস্থাও মহারাজ কৃষ্ণচন্দ্রের মতোই হবে। এই তো পেয়েছি, এই না হলে গোপাল ভাঁড়। কি গো, এত রাতে কোথায় চললে? তোমার কি ঘুমের মধ্যে হাঁটার রোগ ধরলো নাকি? তুমি ঘুমাও গিন্নি, আমি যাই রাজা মশাইয়ের সাথে দেখা করে আসি। তোমার কি মাথার ব্যায়াম হলো নাকি? বলি রাজা মশাই কি তোমার সাথে দেখা করার জন্য এত রাতে জেগে বসে থাকবে না? কি সব বলে। আমার ভাগ্য ভালো থাকলে রাজামশাই আমার জন্য নিশ্চয়ই জেগে বসে থাকবেন। আমি যাই গিন্নি। কি ব্যাপার গোপাল দাদা, ভোর ভোর রাজপ্রাসাদে? তোমাকে তো এর আগে কোনোদিন আসতে দেখিনি। রোজ রোজ কি আর আমার এরকম সৌভাগ্য হয় গো? যাই, রাজামশাই আমার জন্য অপেক্ষা করছেন। হলো কি গোপাল দাদা? এইভাবে কি আর ঘুম হয়? রানী, একটু আস্তে নাক ডাকো না। আমার যে ঘুমের 12টা বেজে গেল। 12টা যে অনেক আগেই বেজে গেছে রাজামশাই। রাত পেরিয়ে যে ভোর হতে যায়। কে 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 কে? আমি মহারাজ, আমি আপনার গোপাল। কি গোপাল, তুমি এই সময় এখানে? আগে এই সময়ে এখানে না আসলে যে আপনার ঘুমের রহস্যটা আমার কাছে রহস্যই থেকে যেত মহারাজ। আপনার দিবানিদ্রার কারণটা যে এবার আমার কাছে জলের মতন স্পষ্ট। কি আর বলবো বলো তো গোপাল। আরে লজ্জায় যে আমি কাউকে আমার দিবানিদ্রার কারণটা বলে উঠতে পারিনি। বুঝতে পারছো না, রানীর নাক ডাকার কারণে এই মহারাজের রাতের ঘুম উড়ে গেছে। এই সংবাদ শুনলে যে আরে প্রজারা আমায় নিয়ে হাসাহাসি করবে। আমি থাকতে সেটি হবে না মহারাজ। এই গোপন কথাটা আমি আর আপনি ছাড়া আর কেউ জানতে পারবে না। রানীমার যে এবার সকাল হতে যায়, এবার আপনিও নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন। যা করার এবার আমি করব। এই কি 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 করবে গোপাল তুমি? হ্যাঁ, তুমি কি আজ ঘুমোবে না? না, আজ তুমি শুয়ে পড়ো। আমি রাত পর্যন্ত জেগে ভোর রাত পর্যন্ত গোপালের দেওয়া এই মূর্তির পুজো করব। সে কি রানী, এই কিসের মূর্তি এটা? শুভ সকাল রানীমা। সকাল যে মোটেই শুভ নয় গোপাল। এই দেখুন রানীমা, আমি আপনার জন্য কি নিয়ে এসেছি। এটা কি গোপাল? অদ্ভুত দেখতে। এটা কিসের মূর্তি? এটা ঘুমের রাজা কুম্ভকর্ণের মূর্তি রানীমা। এরকম কোনো মূর্তির কথা তো আমি আগে কোনোদিন শুনিনি গোপাল। সেটাই তো স্বাভাবিক, আমিও শুনিনি। গতকাল রাতে যে আমি স্বপ্নে আদেশ পেয়েছি রানীমা। ঘুমের রাজা কুম্ভকর্ণ আমাকে এসে বললেন, তোমাদের রানীমা যদি বেশ কিছুদিন রাত জেগে ভোর রাত পর্যন্ত আমার মূর্তি পূজা করেন, তাহলেই নাকি একমাত্র রাজামশাই তার অদ্ভুত ঘুমের হাত থেকে মুক্তি পাবেন। ওনার কথা মতন আমি এই মূর্তিটা রাজপ্রাসাদ পর্যন্ত নিয়ে এসেছি রানীমা। আপনি আপনি আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এই মূর্তি প্রতিষ্ঠা করার ব্যবস্থা করুন। তুমি যখন বলছো গোপাল, তখন আমি অবশ্যই তোমার কথা মতো কাজ করব। তাতে যদি রাজামশাই সুস্থ হয়ে ওঠেন, তাহলে যে আমার থেকে খুশি আর কেউ হবে না গোপাল। ও রানী, আরে রাত হলো যে,
মানে তুমি কি আজ ঘুমোবে না? না, আজ তুমি শুয়ে পড়ো। আমি রাত পর্যন্ত জেগে ভোর রাত পর্যন্ত গোপালের দেওয়া এই মূর্তির পুজো করব। সে কি রানী, এই কিসের মূর্তি এটা? এটা ঘুমের রাজা কুম্ভকর্ণের মূর্তি। গোপালের কথা মতন আমি যদি রাত জেগে এই মূর্তির পুজো করি তাহলে তাহলে তুমি তোমার এই অদ্ভুত ঘুমের হাত থেকে মুক্তি পাবে। আমি পুজো শুরু করি, অনেক রাত হলো, এবার তুমি শুয়ে পড়ো। বাহ গোপাল বাহ, সত্যি তোমার বুদ্ধির জবাব নেই। আজ অনেক দিন পর আমি রাতে একেবারে নাক ডেকে ঘুমবো। কি যে শান্তি! ওরে বাবারে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। এবার যে রাত সবাই ঢুকতেও দেরি হয়ে যাবে। বাবারে মারে, উফ! মহারাজের জয় হোক। এ কি গোপাল, সকাল সকাল তোমার এই কি অবস্থা? আর বলবেন না মহারাজ, সকালে ঘুম থেকে উঠতে যে দেরি হয়ে গেল। এ আর নতুন কি মহারাজ, রোজ রোজ এই একই অজুহাত। চুপ, অকম্মার ঢেঁকি কোথাকার। আমি আবার কি করলাম মহারাজ? এই কিছু করতে গেলেও যে সামান্য বুদ্ধি লাগে মন্ত্রী, আর তোমার মাথায় যে সেটুকুও নেই। ঠিক বলেছেন রাজামশাই। আজ মহারাজের শরীর আগের থেকে সুস্থ মনে হচ্ছে। মহারাজের চোখে আর ঘুম নেই, মুখে ক্লান্তি নেই। এই কদিন বাড়িতে বসে ধরে গেছে মজা। মহারাজ আপনাকে আজ দেখাচ্ছে বেশ তাজা। সেটাই তো স্বাভাবিক সভাকবি। আরে সবই যে গোপালের কীর্তি। এই নাও গোপাল, এইটা তোমার পুরস্কার। মাথা পেতে নিলাম। গোপাল কি এমন জাদু করলো, মহারাজের নিদ্রা একেবারে